ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল, ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার ব্লগ। সো গাইজ, আজকের ব্লগে আমরা ছাদ ইউজ করছি, আর ছাদে তো দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণের আর কি ঝড় শুরু হবে কিছুক্ষণ পর করবো আমরা। রাজি আছে। আর গাইজ, আমার বন্ধু অনেকদিন পরে আসছে, সো আজকে একটু রিয়েল কন্টেন্টে ফিরে আসলাম ভিএফএক্স এর দুনিয়া থেকে। সো কি বলেন, ভিডিওটা শুরু করা যাক? আচ্ছা, আজকের চ্যালেঞ্জটা পিৎজাটা একটু সামনে তুলে দেই ভিউয়ার্সদের। অবশ্য গাইস, ক্যামেরার লেন্সটা অনেক একটু ডিফিকাল্ট, এই জন্য অবশ্য পিৎজার আকৃতিটা বোঝা যায় না। আচ্ছা, চ্যালেঞ্জটা এরে, এত বাতাস হলে কিভাবে হবে? এত কম কাটছে, কাটতো পিৎজা খাচ্ছে না। আশা করি 20টা আগে আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো। ওফ, পিৎজাটা সেই না। অবশ্য গাইজ, বাতাসটাও ভালো লাগতেছে আমার, যদিও রিক্সটা বৃষ্টিতে। বোম ফুটাইছে, যেহেতু গাইজ ঈদ শেষ, তাও বোম ফুটায়। গাইস, এই রোজার থাকার জন্য আমরা কোনো ঈদ স্পেশাল ভিডিও ঈদের দিন আপলোড করতে পারি নাই, কারণ রোজা ছিলাম আলহামদুলিল্লাহ 30টা। আর ঈদের দিন তো অন্য রেস্টুরেন্ট সব বন্ধ থাকে, তাই আমরা কোনো কিছু কিনতে পারি নাই, যার কারণে আমরা চ্যালেঞ্জ করতে পারি নাই। এটা ঈদের পরের দিন করা হচ্ছে, যদিও কিছুদিন পরে এই ভিডিওটা আপলোড করা হবে। হ্যাঁ, কারণ এডিট করতে খুব সময় লাগে। যারা গুলশান এলাকায় থাকে তারা অনেক ফাইন করে খেতে পারে পিৎজা। সো গাইস, অবশেষে আমি এক পিস খেয়ে ফেললাম, 2 পিসের অর্ধেক চলছে, 4 পিস থাকে মূলত। এটারই থাম্বনেল বানাই দিব। প্রতি চুমুকে সোয়াগ। একা একটা পিৎজা খাওয়াটা একটু অনেক ইয়া লাগে, তাও আমরা খাচ্ছি। আজকে গাইস অনেক তাড়াহুড়ার মধ্যে আছি, কারণ আমাদের ডর একটাই, বৃষ্টি পড়তে পারে, এই জন্য। এবারে ঈদে আমাদের আর কোথাও ঘুরতে টুরতে যাওয়া হইলো না। আর আপনারা অবশ্য আরেকটা জিনিস ভাবতেছেন যে আমরা জম্বি শহরের যে ভিডিওটা বানাইতেছিলাম, সেটার 4টা ট্রেলার অলরেডি লঞ্চ হয়ে গেছে। তো যাই হোক গাইস, তো এমনিতেই লকডাউন, যার কারণে আমরা শুটিং করতে পারতেছি না। দেখা যায় ও কোয়ারেন্টাইনে, আমিও কোয়ারেন্টাইনে, দেখা যায় দুজনে দেখাই হয় না, বুঝছেন? তখন দেখা যায় আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়। 2 সপ্তাহ পরে আমরা কালকে দেখা করছিলাম। ভাবলাম এবার ঈদে কিছু ছাড়তে পারলাম না গাইস, এমনিতেও লকডাউন, আবার দেখা যায় অনেক আছে, এই জন্য আমরা ভাবছি আজকে একটা ইটিং চ্যালেঞ্জ করেই ফেলি আপনাদের উদ্দেশ্যে, না? পেপসিটা আগে খেয়ে নেওয়া উচিত ছিল, কারণ ঝালের সাথে পেপসি খাইলে কিরকম লাগে তা তো আপনারা জানেন।
ইনশাল্লাহ আগামীতে আমি চেষ্টা করব আসলে নিজেরা হচ্ছে পিৎজা বানানোর, ঠিক আছে? সো আপনারা সাপোর্ট করবেন, আমরা দুজন ট্রাই করব। কলার সবাই ইতিমধ্যে কিছু বৃষ্টি শুরু হয়ে গেছে, আমাদের গায়ে পড়তেছে, তাও দেখি কোন পর্যন্ত করা যায় আপনাদের জন্য। আসলে একটা পিৎজা খাওয়াটা একটু কঠিন হয়ে যায় আমাদের জন্য, আসলে আপনারা খান বুঝেন। ওই যে একটা পিৎজা সম্পূর্ণ কমপ্লিট করতে একটু কষ্ট হয়ে যায়, এটা সবারই না? অতিরিক্ত মরিচ। ইতিমধ্যে আমাদের এখানেও অন্ধকার চলে আসছে, এতক্ষণ ছিল ওই পাশে, তো এখন এখানে শুরু হয়ে গেছে। মেয়েকেও ডাকতেছে অলরেডি। না না না, পড়বে তারপরে যাও। আমার একা খাবার লাগতেছে অলরেডি গাইস, বৃষ্টি পড়তেছেও। গাইস তাড়াতাড়ি খাও। এই আরে তো। ভাই তোমার পেপসি শেষ করতে হবে না, তোমার পেপসি ডিসকাউন্ট। বসো বসো বসো, এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য একটি ব্লগে। সো আমাদের ইচ্ছা ছিল কিন্তু গাইস পারা যাচ্ছে না, শাস্তি খা তাড়াতাড়ি। আজকে শাস্তি নেই এমনিও। সো গাইস দেখা যায় আজকে একটা দুর্ঘটনা হচ্ছে, যেটা বৃষ্টি পড়তেছে, সো এই জন্য আমরা আসলে আর থাকতে পারছি না। ঠিক আছে গাইস, আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। সো গুড বাই।